জন্য দাঁড়িয়েছি। তো ভাই কেমন লাগছে বল? ভালো, দারুণ। তারপরে একটা সারপ্রাইজ প্ল্যান আছে, আমরা কোথায় যাব? সারপ্রাইজ সেটা এখন বলাই যাবে না, সেটা লাস্ট অফ দি ভিডিও দেখতেই হবে, না দেখলে বুঝতেই পারবেন না। সত্যি দারুণ কর্নারিং করার মজা পেলাম এই রাস্তায় চালিয়ে, মানে জাস্ট দারুণ লাগছে। Good morning, welcome back to a brand new vlog. This is Orko and you are watching Vlog Diary Strategy. So আজকে একটা স্পেশাল ভ্লগ হতে চলেছে। ফার্স্ট টাইম আমার চ্যানেলে মোটো ভ্লগ আসছে। এর আগে যেটা এসেছিলো সেটা বন্ধুর বাইকে গেছিলাম, বাট আজকে নিজের বাইক নিয়ে মোটো ভ্লগিং করব। সো ফার্স্ট টাইম হচ্ছে, তো যদি কিছু ভুল ত্রুটি হয় তোমরা মাফ করে দিও, বাট আই থিঙ্ক ভ্লগটা সেরা হবে। আর আজকে আমার বাইকের ফার্স্ট ফ্রি সার্ভিসিং, আর আমার বাইক হচ্ছে হন্ডা লিভো। সো চলো তোমাদের সাথে একদম রাস্তায় গিয়ে কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন যারা যারা চ্যানেলে নতুন, আর সাবস্ক্রাইব করার সাথে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমি যখনই একটা নিউ ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। আমরা আজকে রানওয়েজ হন্ডাতে যাচ্ছি, ওয়ার্কশপে নিয়ে যাচ্ছি বাইকটা, আর আমার বাইকের আজকে ফার্স্ট সার্ভিসিং হবে। তো দেখতে থাকুন আপনারা, আপনাদের দেখাবো কিভাবে সার্ভিসিং হয়, সমস্ত কিছু আপনারা এই ভিডিওটা দেখতে পাবেন। তো বন্ধুরা, এখন আমরা আছি বর্ডার সিকিউরিটি ফোর্স এরিয়া, এটা বিএসএফ এরিয়া। আর আজকে দেখি কোনো ভালো চায়ের দোকান যদি পাই, চা খেতে ইচ্ছা করছে। কি রাহুল, তো একটু দাঁড় করাবো গাড়িটা, চা ফা খাবো, একটু আয়েস করব। তো তারপরে একদম আমরা চলে যাব কাঞ্চনতলা। কাঞ্চনতলা থেকে আই থিঙ্ক জিপিএসটা অন করতে হবে, কারণ আমি যে শোরুম থেকে কিনেছি সেটা হচ্ছে রানওয়েজ হন্ডা। তো দেখতে থাকুন আপনারা, অনেক মজা হতে চলেছে আজকে। তো বন্ধুরা, দারুণ রাস্তা দেখতেই পাচ্ছেন, চারিদিক ধুধু মাঠ। আমি বলে দেবো দাঁড়া। তো আপনারা শুধু দুপাশের ভিউটা একটু এনজয় করুন। আর আমরা একটা চায়ের দোকান দেখছি, পারলে দাঁড়াবো, মানে মনে হচ্ছে নর্থ বেঙ্গল চলে এসেছি। ওফ, দারুণ লাগছে। হ্যাঁ, সত্যি দারুণ ভিউ ভাই। তো এই যে রাহুল, আমরা এখন চায়ের জন্য দাঁড়িয়েছি। তো ভাই কেমন লাগছে বল? ভালো, দারুণ, মানে এনজয় করো। ও হচ্ছে এক্সপেরিয়েন্স রাইডার, অনেক দিন ধরে বাইক চালাচ্ছে। তো আমি নতুন নতুন হাত সেট করেছি। কেমন লাগলো চা চালানো? ঠিক আছে, না তোর চালানো সত্যি ভালো ফ্রেন্ড, ওর চালানো সত্যি ভালো, কোনো অসুবিধা হয়নি। তো চলুন এখন চা ফা খাই, দেখতে থাকুন। লেটস গো। তো বন্ধুরা, চা খাওয়া হয়ে গেল, এবার ফ্রেশ লাগছে, এবার আমরা রাইড স্টার্ট করলাম। তো আপনারা জাস্ট দুপাশের ভিউটা দেখুন, মানে আজকে সত্যি দারুণ লাগছে আর কি। ফার্স্ট টাইম মোটো ব্লগিং করছি, বাট সেরা লাগছে, সেরা অনুভূতি। আর আপনাদের বাইকের সম্বন্ধে কিছু বলি, এটা হচ্ছে হন্ডা লিভো BS6 ম্যাট গ্রে কালার। তো 110 সিসির মধ্যে যদি আপনারা একটু প্রিমিয়াম কোয়ালিটি বাইক খুঁজতে চান, একটু স্পোর্টি লুকস আছে যার, আর একটা সুন্দর ফিল পাবেন, আপনি এই গাড়ি চালিয়ে 125 সিসির ফিল পাবেন, তো তাহলে আপনি এই হন্ডা লিভো পারচেস করতে পারেন। ডিস্ক মডেল নিলে আপনার অন রোড পড়বে 95,000 টাকা।
আর সত্যি বলতে খুব স্মুথ একটা রাইড পাচ্ছি এই গাড়িতে। তো বন্ধুরা একটু আগে একটা বিশাল আবার সামনে জ্যাম, তো দেখুন জাস্ট কি অবস্থা রাস্তার, মানে এইসব হলে আর রাইডের মজা সত্যি চলে যায় এরকম জ্যাম হলে। তো এই যে দেখতে পাচ্ছেন সাইনবোর্ডটা, আমরা টাকি রোড ধরবো, আমরা বাদিক চলে যাব কারণ, আর এইটা হচ্ছে কাঞ্চনতলার মোড়, কাঞ্চনতলার মোড়ে ভালো জ্যাম আছে আপনারা দেখে নিন। তো আমরা বাদিক নেব এবার। তো দেখতেই পেলেন কীরকম জ্যামের মধ্যে দিয়ে বেরিয়ে গেলাম, মানে এই রাইডের সময় সব জ্যাম আমার একদম ভালো লাগে না আর কি, বাট সহ্য করতে হবে কারণ এটা হাইওয়ে না, এটা একটা ন্যাচারাল একটা নর্মাল রোড। আর এই রাস্তায় চালিয়ে সত্যি কিছু সুন্দর কর্নারিং আছে। লেটস গো। তো বন্ধুরা সাথে থাকো আর রাইডটা এনজয় করো। তোমাদের সাথে আছে অর্ক ব্লগ ডায়েরি স্ট্র্যাটাজি, আর আছে আমার পিলিয়ান রাহুল। গেট পড়বে, আপনারা দেখতে থাকুন। রেল গেটটা আমাদের ক্রস করতে হবে। তো এই রাস্তায় চালিয়ে ভাই সত্যি এত সুন্দর কর্নারিংগুলো শুধু দেখ, মানে আঁকা বাঁকা পুরো সাপের মতো রাস্তাটা, আর হোয়াইট কর্নারিং। তো ফ্রেন্ডস আমরা চলে এসেছি ওয়ার্কশপে, এই যে পিছনে দেখতে পাচ্ছেন টোটাল ওয়ার্কশপ। তো এবার সার্ভিসিং হবে। তো রাহুলের কিছু বলার আছে? না, আমার কোনো বক্তব্য নেই, তবে অর্ক দারুণ গাড়ি চালিয়েছে এইটুকু বলবো। থ্যাংক ইউ ভাই। আর তারপরে একটা সারপ্রাইজ প্ল্যান আছে, আমরা কোথায় যাব? সারপ্রাইজ সেটা এখন বলাই যাবে না, সেটা লাস্ট অব দি ভিডিও দেখতেই হবে, না দেখলে বুঝতেই পারবেন না।
হ্যালো ফ্রেন্ডস। তো আমাদের সার্ভিসিং কমপ্লিট, গাড়ি একদম নিউ কন্ডিশনে, পুরো শোরুম কন্ডিশনে চলে এসেছে যেরকমভাবে কিনেছিলাম। তো এখন আমরা যাব বাদু স্নেক গার্ডেনের ওইদিকে ঢুকে কিছু শ্যুট করে একদম ব্যাক করব। তো জাস্ট দেখতে থাকুন, এনজয় রাইড। তো বন্ধুরা আমরা এখন বাদু স্নেক গার্ডেনের ওদিকটায় যাব। তো আপনাদের একটা গল্প বলি, স্নেক গার্ডেন আগে খুবই একটা ফেমাস জায়গা ছিল, প্রচুর সাপ ছিল, এমনকি কুমির সব কিছু পাওয়া যেত। কিন্তু এখন রক্ষণাবেক্ষণের অভাবে স্নেক গার্ডেনটা আর নেই, কারণ সাপগুলোকে সরিয়ে ওগুলোকে সমস্ত আমাদের আলিপুর চিড়িয়াখানায় ট্রান্সফার করে দেওয়া হয়েছে। এই যে দেখুন সামনে দিয়ে সব গাড়ি ফাড়ি কোনো বাজেভাবে চালাচ্ছে, দেখুন রেকলেস ড্রাইভ করছে। তো তাই জন্য আপনাদের সাপ দেখাতে পারবো না, বাট ওদিককার রাস্তাগুলো খুব সুন্দর, আপনারা দেখতে পাবেন। চলুন আর কিছু শ্যুট করব। তো জাস্ট আপনারা বলুন কেমন লাগছে, দেখুন সামনে জাস্ট ভিউটা একবার দেখুন, পুরো অপূর্ব লাগছে। ওই যে গাছটা মানে অসাধারণ একটা ভিউ ক্রিয়েট করেছে, একবার দেখুন আপনারা। সত্যি দারুণ কর্নারিং করার মজা পেলাম এই রাস্তায় চালিয়ে, মানে জাস্ট দারুণ লাগছে। তো বন্ধুরা আমরা এখন বাদু স্নেক গার্ডেনের গলির মধ্যে ঢুকে পড়েছি। তো আপনারা জাস্ট একটু করেই খুব সুন্দর ভিউ দেখতে পাবেন। চলুন আমরা যাচ্ছি, আর আমাদের বাহাতে একটা সুন্দর মাঠ পড়বে, তো সেই মাঠটাতে গিয়ে আমরা কিছু শ্যুট করব। নে অন কর, ভিডিও অন কর। তো বন্ধুরা এই মাঠের মধ্যে দিয়ে চালানোর একটা আলাদাই মজা আছে, জাস্ট দেখুন আপনারা ভিউটা, শুধু দেখুন দারুণ লাগছে জাস্ট। কিছু শ্যুট করবো, হ্যাঁ নাম। তো বন্ধুরা আজকের ব্লগ এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর পরবর্তী ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো সকলে ভালো থাকুন, টাটা।